হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আজকে আমাদের একটি কনস্ট্রাকশন জোনে। তো গাইস আজকে আমরা এখানে কিছু কালারফুল গান ইকুইপমেন্ট কালেক্ট করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করব। তো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে, আমাদের সাথে থাকবে গাইস। তো গাইস আমাদের ফার্স্ট ভিডিওটি চলো খুঁজে দেখি। তো গাইস দেয়ার ইজ মাই কালেক্টিং বাস্কেট। তো চলো আমাদের ফার্স্ট ভিডিওটি খুঁজে দেখি, দেন তোমাদেরকে ইন্ট্রোডিউস করব। ওয়াও গাইস, ওয়াও গাইস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি শর্ট গান রয়েছে M1014 গাইস। ওয়াও গাইস, খুবই সুন্দর একটি ভেহিকলস, রেড ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশন গাইস। খুবই সুন্দর একটি M1014 শর্ট গান। তো এটাকে চলো আমাদের বাস্কেটে রেখে দিই। হোয়াট গাইস, ও আমাদের বাস্কেটটি দেখছি একটু উল্টো টাইপের হয়েছে, তো এটাকে আমরা ঠিক করে নিলাম। তো চলো এটাকে আমাদের বাস্কেটে রেখে দিন। নেক্সট রয়েছে দেখি। ওয়াও গাইস, এখানে আরো একটি ভিগেস রয়েছে গাইস। দেখতে পাচ্ছি এটি একটি অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন একটি জুম স্কোপ। খুবই সুন্দর গাইস, দেখতে পাচ্ছ একটি জুম স্কোপ গাইস। চলো আর দেখি। ওয়াও গাইস, এর সাথে সাথে আমরা আরো একটি ভিগেস পেয়ে গেলাম। এটা হলো একটি অ্যাসওয়ার্ড রাইফেল, ব্লু অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন গাইজ। চলো আর কি রয়েছে দেখি। তো গাইজ এর সাথে সাথে আরও একটি ভিউয়ার্স পেয়ে গেলাম আমরা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ একটি খুবই সুন্দর একটি গান, শর্ট গান গাইজ, একটি মিনি সাইজ M1014 শর্ট গান, রেড অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনে গাইজ। দেখতে পাচ্ছ 3 স্টার দেওয়া রয়েছে অ্যান্ড এখানে ক্যাপ্টেন আমেরিকার লোগো দেওয়া রয়েছে গাইজ। অ্যান্ড ভিউয়ার্স চলো আর কি রয়েছে দেখি। তো গাইজ ভিউয়ার্স তো দেখতে পাচ্ছি এখানে একটি মিনি সাইজ ব্লু কালারের একটি রিভলভার রয়েছে গাইজ। খুবই সিম্পল একটি ব্লু সাইজের রিভলভার, ব্লু কালারের গাইজ। অ্যান্ড ভিউয়ার্স চলো সামনে কি রয়েছে দেখি। তো গাইজ দেখতে পাচ্ছি এখানে একটি ওজন মাপার মেশিন রয়েছে গাইজ, খুবই সুন্দর। দেখতে পাচ্ছি এখানে একটি খুবই সুন্দর ভিগেলস রয়েছে ইয়েলো অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনে গাইজ। অ্যান্ড ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ভিগেলস রয়েছে, একটি ফ্লাইং ভিগেলস গাইজ, পিঙ্ক অ্যান্ড ইয়েলো কালারে। অ্যান্ড ভিউয়ার্স সামনে আরও একটি ভিগেলস দেখতে পাচ্ছি, আরও একটি অ্যাসওয়ার্ড রাইফেল, খুবই সুন্দর অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন গাইজ। ওয়াও। সো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিও পর্যন্ত ছিল। আশা করি আমাদের ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তো খোদা হাফেজ গাইস।